হ্যালো বন্ধুরা, আমার নিকিতাস কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগত। খাবার দাবার নিয়ে চলে আসলাম। কি খাবার দাবার আছে দেখাই। এখানে আছে মাগুর মাছের রসা, জ্যান্ত মাগুর মাছের আলু দিয়ে রসা করেছি। এখানে আছে হচ্ছে গরম গরম মসুরের ডাল। দেখুন সবার ভাত বেড়েও নিয়েছি। তারপরে ছিল হচ্ছে মিষ্টি কুমড়ার ভাজি, আলুর ভর্তা, আর হচ্ছে গরম গরম ভাত। এই ছিল আমাদের খাবার দাবার। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে ফলো দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।